আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো ক্যামটাসিয়া স্টুডিওর মাধ্যমে কিভাবে মার্ক করবেন, অডিও রেকর্ডিং করবেন, ভিডিও স্লো এবং ফাস্টে করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা যখন ক্যামটাসিয়া স্টুডিওতে রেকর্ডিং করব তখন রেকর্ডিং করার সময় এই অপশানটাতে টুলস আছে, এই টুলস থেকে অপশানে যেতে হবে। যেহেতু রেকর্ডিং হতেছে এখানে দেখানো যাবে না। কিবোর্ডের কন্ট্রোল শিফট এবং ডি একসাথে প্রেস করব। কন্ট্রোল শিফট এবং ডি একসাথে প্রেস করব। একসাথে প্রেস করার পরে এই মার্ক চিহ্নগুলা আমরা দেখাতে পারব। এখন এই চতুর্ভুজকে আমরা বৃত্ত আকারে দেখতে চাইলে এই ইতে প্রেস করতে হবে। যখন কিবোর্ডের ইতে প্রেস করবে তখন বৃত্ত আকারে চিহ্নটি দেখতে পাবেন। দেখুন, এখন আমি এটা রং পরিবর্তন করতে চাইলে রেড কালার, ইয়েলো কালার চাইলে ওয়াই এ ক্লিক করবেন। যদি এফ তে ক্লিক করেন তাহলে দেখবেন চতুর্ভুজ আকারে দেখতে পাবেন। আর বাকিগুলো আপনারা দেখে নেবেন। এইখানে এক এক করে প্রেস করে আবার পুনরায় পূর্বের অবস্থানে ফিরে যেতে চাইলে তাহলে আপনারা কিবোর্ডের ইউতে প্রেস করবেন, তাহলে সবগুলো পূর্বের অবস্থানে ফিরে যাবে। এইখান থেকে আপনারা ব্ল্যাক করতে চাইলে এই রংটাকে ব্ল্যাক করতে চাইলে আপনারা কিবোর্ডের কেতে প্রেস করবেন, ব্ল্যাক হয়ে যাবে। এভাবে আপনারা প্রত্যেকটি জিনিস এক এক করে দেখে নেবেন। তাহলে চলুন ক্যামটাসিয়া স্টুডিওর মাধ্যমে কিভাবে রেকর্ডিং করতে হয়। আবার পূর্বের অবস্থানে ফিরে যেতে হলে কন্ট্রোল শিফট এবং ডি একসাথে, কন্ট্রোল শিফট এবং ডি একসাথে প্রেস করতে হবে। এখন কিভাবে অডিও রেকর্ডিং করবেন। অডিও রেকর্ডিং করার জন্য আপনাদেরকে যেতে হবে মোর অপশান থেকে ভয়েস নারেশন। এইখানে দেখুন অডিও রেকর্ডিং। এইখানে যখন ক্লিক করবেন তখন অডিও রেকর্ডিং হতে থাকবে। দেখুন এটা চলতেছে, এভাবে অডিও রেকর্ডিং হতেছে। যখন আপনারা এটাতে ক্লিক করবেন স্টার্ট রেকর্ডিং, তখন এটা চলা শুরু করবে, তখন অডিওগুলা রেকর্ডিং হতে থাকবে। দেখুন কিভাবে অডিওকে স্লো এবং ফাস্ট করা যায়। তার জন্য আমাকে প্রথমে যেতে হবে ইনপুট মিডিয়া থেকে কোনো একটি ভিডিও বা অডিও আমরা কী করব, টাইমলাইনে নিয়ে আসবো। দেখুন এটা টাইমলাইনে নিয়ে আসছি। দেখুন ভিডিওটাকে অন করি। ভিডিওটা তো এখন নর্মাল অবস্থায় আছে। এখন ভিডিওটাকে আমরা ফাস্ট করার জন্য আমাদেরকে যেতে হবে এখানে ভিডিওটাকে সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করুন। ক্লিক করার পর এইখানে দেখুন ক্লিক স্পিড, এইখানে ক্লিক করুন। এখানে দেওয়া আছে 100 দেওয়া আছে। দেখুন এটা এখানে 100, এখানে কি 100 দেওয়া আছে। আমরা কি করব, এখন 100টাকে আরো বাড়িয়ে দেব ফাস্ট করার জন্য। দেখুন এটাকে
255 রাখলাম। যখন ওকে করলাম এই স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে গেছে। তাহলে দেখুন প্লে করলে খুব দ্রুত ভিডিওটা চলবে। আবারও এটাকে ক্লিক করে যখন এটাকে সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করে আমাদেরকে প্লে স্পিডে যেতে হবে। এইখান থেকে আমরা স্লো করব। সর্বনিম্ন 50 পর্যন্ত আছে। ওকে করব। দেখুন এইখানে চেঞ্জ হয়ে গেছে। যখন ভিডিওটা প্লে করব খুব আস্তে আস্তে ভিডিওটা প্লে করব। কারো কোনো camtasia স্টুডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।